আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু শর্মিলি কিচেন। সবাইকে রমজানুল মোবারক, রমজানের শুভেচ্ছা। ইফতারির প্রধান উপকরণ ছোলা ভুনা করার জন্য আমরা এখানে একটি খালি প্রেসার কুকার নিয়ে নেব। মুড়ির সঙ্গে দারুণ লাগে এই রেসিপিটি। নিয়ে নিয়েছি একটি খালি প্রেসার কুকার। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাটা আমি 4-5 ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব কিউব করে কেটে রাখা আলু। যার যেমন পরিবারের সদস্য সেই অনুযায়ী আমরা ছোলা এবং আলুটা নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। তারপরে একে একে দিয়ে দেব সব মশলাগুলো। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। ঝালটা সম্পূর্ণ যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী অ্যাড করব, তবে আমি একটু মশলা দিয়ে মাখো মাখো করে ছোলাটা রান্না করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি, লং। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ। এখন ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে পরিমাণ মতো পানি দিয়ে দেব ছোলাটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, কষানোর মতন করে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে যেই পাত্র দিয়ে ছোলা দিয়েছি সেই পাত্র দিয়েই 1 বাটি পানি দিচ্ছি। দিয়ে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে 4 থেকে 5টি হুইসেল দিয়ে নেব। তাহলে ছোলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, মিক্সড করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ইফতারের সময় ঝটপট এই রেসিপিটি করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমাদের সবার ইফতারে তাড়াহুড়া থাকে। এই যে ঢাকনা লাগিয়ে দিলাম। এখন 4 থেকে 5টি হুইসেল দিয়ে নেব। এভাবে করে রান্না করে আমরা প্রয়োজনেও করতে পারি। ছোট ছোট বক্সে রেখে দিলে ইফতারের আগে আমরা বের করে এটা গরম করে নিলেই হবে। কেউ চাইলে আলুটা না দিতে পারেন। এই যে আমার হয়ে গিয়েছে। এখন কিছুটা পানি আছে, এটা আমরা কষিয়ে নেব। কষানোর সাথেই আমার ছোলাটা পুরোপুরি রান্না হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। আমার কাছে ফ্রোজেনটা ছিল, আমি সেটাই দিচ্ছি। হাতের কাছে টাটকাটা থাকলে সেটা দিলে আরও বেশি ভালো হবে। এখন ধনিয়া পাতা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। পানিগুলাও শুকিয়ে আসবে এবং ছোলাটা পুরোপুরিভাবে রান্না হয়ে যাবে। একেবারে মাংসর মতো সেন্ট আসছে। এই যে আমার কষানো হয়ে গিয়েছে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। এই যে খুব সুন্দর একটা কালার এসেছে এবং টেস্টিও খুব সুন্দর হয় এই ছোলাটি। আপনারাও এই রেসিপি ফলো করে পরিবারের সঙ্গে উপভোগ করুন। দারুণ স্বাদের এই ছোলাটি দিয়ে মুড়ি মাখালে খুব টেস্ট হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।